শোন, আমি না আমি না প্রেমে পড়ে গেছি। মেয়েটি কে জানিস? মালতী। ও, তুই তো আবার মালতীকে চিনবি না। ও হচ্ছে জমিদার বাড়ির মেয়ে মলি। এই নুপুর জোড়া দেবী আমার পায়ে পরিয়ে দিয়েছে, আর এই নুপুর জোড়া পরার পর থেকেই আমার শুধু তোমার কথা মনে হচ্ছে। আর একটা কথা মনে রাখবি মধু, মরতে হলে মালতীকে নিয়েই মরতে হবে, আর বাঁচতে হলেও মালতীকে নিয়েই বাঁচতে হবে। দেবী, আমি যেন তোর কথাটাই সত্যি করতে পারি রে। মেম সাহেব, দেবী তুমি? হ্যাঁ, ভয় নেই মেম সাহেব, আজ আপনাকে খারাপ কিছু বলতে আসিনি। সেদিন যদি আমার কথা দুঃখ পেয়ে থাকেন, আমাকে ক্ষমা করে দেবেন। এ তুমি কি বলছো দেবী? তুমি আর দাদু যদি সেদিন আমাকে বিদ্রুপ করে কথা না বলতে, তাহলে কি আর আমি মলি থেকে মালতী হতে পারতাম? আমি তো তোমার কাছে কৃতজ্ঞ দেবী। তুমি আমাকে মালতী বানিয়েছ। তোমার জন্যই আমি মধুকে ঘৃণার পরিবর্তে ভালোবাসতে শিখলাম। বলো দেবী, তোমার এই উপকারের জন্য আমি তোমাকে কি দিয়ে খুশি করতে পারি বলো তো? খুশি করার মতো আমাকে কিছু দিতে হবে না, আমি নিজেই আপনার জন্য একটা উপহার নিয়ে এসেছি। বলুন মেম সাহেব, আপনি আমার উপহারটা ফিরিয়ে দেবেন না? না, দাও। হাতে নয়, বসুন। এ কি করছো দেবী? মেম সাহেব, এই নূপুর জোড়া আমার মনের মানুষ আমাকে দিয়েছিল। তখন জানতাম না ও আমার হবে না, তাই তাই যখন জানলাম ও আপনার মনের মানুষ হয়েছে, যখন জানলাম ও আপনাকে ভালোবেসেছে, তখন এই নূপুর জোড়া আপনাকে পরিয়ে দিতে এলাম। মধু, মধু আমার ছোট্টবেলার বন্ধু। আপনি দেখবেন, আপনি যখন এই নূপুর পরে হাঁটবেন, তখন এই নূপুরের শব্দ আপনাকে আপনাকে মধুর কথা মনে করিয়ে দেবে। চলি মেম সাহেব। শোন দেবী, শোন, আমি না প্রেমে পড়ে গেছি। মেয়েটি কে জানিস? মালতী। ও, তুই তো আবার মালতীকে চিনবি না। ও হচ্ছে জমিদার বাড়ির মেয়ে মলি। আসলে কি জানিস, প্রেমটা যে কিভাবে হয়ে গেল আমি নিজেই বুঝতে পারলাম না। আচ্ছা আচ্ছা, তুই বলতো যে প্রেম বুঝি এইভাবেই হয়? আমি বুঝি প্রেম করেছি? আমাকে কেউ বুঝি ভালোবেসেছে যে আমি কথাটা বলতে পারবো? তা নয় বুঝলাম, কিন্তু তোর চোখের জল কেন? চোখ থাকলেই জল পড়ে, এটা নতুন কিছু নয়। চলি রে। দাঁড়া দাঁড়া, তোর পায়ের নূপুর কোথায়? খুলে ফেলেছি। কেন? তুই যে মিথ্যে কথা বলেছিলি, বলেছিলি নূপুরের শব্দে তোর কথা মনে পড়বে। একদিনও মনে পড়ে, আমার একদিনও মনে পড়েনি। তাই খুলে ফেললাম, খুলে ফেললাম। জানো বধূ, এই নূপুর জোড়া দেবী আমার পায়ে পরিয়ে দিয়েছে,
আর এই নুপুর জোড়া পরার পর থেকে আমার শুধু তোমার কথা মনে হচ্ছে। আর আমার এই পাগল মনটা বলছে। দেবী, দেবী, আমি আমি জানতাম তুই আসবি মধু। আমি জানতাম আমার চোখের জল দেখে তুই মনে করেছিস আমি তোকে ভালোবাসতাম। বিশ্বাস কর, আমি তোর সাথে মজা করেছি। আসলে আমি দেখছিলাম আমার চোখে জল দেখে তুই আমার কাছে ছুটে আসিস কিনা। হ্যাঁ রে। তুই তো এখনো আমার সঙ্গে অভিনয় করছিস দেবী। না রে মধু, না। তুই তুই তোমার ছোটবেলার বন্ধু রে। তোকে ভালোবাসলে এতদিনে তোকে কথাটা বলতে পারতাম না। শোন মধু, তুই মালতীকে এমন ভালোবাসবি যে ভালোবাসা তোদের জন্য একটা প্রেমের ইতিহাস হয়ে যায়। সে নয় বাসবো, কিন্তু তুই তো আমাকে সত্যি সত্যি ঘাবড়ে দিয়েছিলি রে। আরে দুর্বল মনে প্রেম করতে নেই রে। প্রেম করতে হলে বুকে সাহস রাখতে হয়। আর একটা কথা মনে রাখবি মধু, মরতে হলে মালতীকে নিয়েই মরতে হবে, আর বাঁচতে হলেও মালতীকে নিয়েই বাঁচতে হবে। দেবী, আমি যেন তোর কথাটাই সত্যি করতে পারি রে। বাঁচতে গেলে আমি যেন সারা জীবন মালতীকে নিয়ে বাঁচতে পারি, আর মরতে হলে মালতীকে নিয়ে মরতে পারি। কে? আমার মালতী দিদি। ঝুম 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 ঝুম। দাঁড়ালি কেন মালতী? একটু হাঁট। তোর পায়ের নুপুরের শব্দটা আমি আর একবার শুনতে চাই। নুপুরের শব্দ বুঝি তোমার খুব ভালো লাগে দাদু? লাগতো লাগতো সে এক সময়। দাদু, আমার মা নুপুর পড়তো না? পড়তে চেয়েছিল, তোর বাবা পড়তে দেয়নি। তোর বাবার কাছে নুপুরের শব্দের চেয়ে জলসাগরের বাইজির পায়ের ঘুঙুর অনেক বেশি ভালো লাগতো। দাদু, বাবা পা থেকে কোনোদিন নুপুর খুলে নেবে না তো? পারবে না। আমি তোর পাশে আছি না। নুপুর খুলে নিতে চাইলে বলবো আমি কিনে দিয়েছি নুপুর। দেখো, বাবা আবার কলকাতা থেকে ফিরে এলে কথাটা ভুলে যেও না কিন্তু। এমন আরো অনেক ভিডিও দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন।